गाइज वेलकम बैक टू माय चैनल। आमी नंदिनी चले एसेछि आबारो एकटी नतून वीडियो निये। आजकेर वीडियोटी सरस्वती पूजो स्पेशल मेकअप लुक, किन्तु एटा स्पेशली टीनेजारदेर जन्य एबं एई लुकटा आमादेर मा काकीमाराओ क्रिएट करते पारबे। आर आजकेर लुकटी करबो आमी मात्र 250 टाकार मध्ये प्रोडक्ट दिये, खूबई अफोर्डेबल प्रोडक्ट दिये आमी आजकेर लुकटी क्रिएट करबो। तो जे जे प्रोडक्टगुलो आमी यूज करबो सेगुलोर दाम आमी स्क्रिने मेंशन करे देबो एबं लिंक आमी डेस्क्रिप्शने दिए देबो, तोमरा चाइले चेक करे निते पारो। एई लुकटी टीनेजारदेर जोन्नो एबं जाते आमादेर मा काकीमाराओ एई लुकटी क्रिएट करते पारे तार जोन्नो खूबई सिम्पल मेकअप करेछि एबं सिम्पल टेक्निके आमी एई लुकटी क्रिएट करेछि। तोमरा जदि देखते चाओ तो भिडियोटा पुरोटा मन दिए देखो, आशा करछि तोमादेर भालो लागबे। और कमेंटे अवश्य जानाते भूलें ना आजकल लुकटी तुम्हारा केमन लेगे, और जो वीडियो हेल्पफुल है तबुओ कमेंट कर चैने नतून होवश्य चैनल के सबसक्राइब कर दे, वीडियो भलो लगले लाइक कर दे। चलो वीडियो शुरू करार आगे प्रथम जो करते हैं स्किन प्रिपारेशन। तो स्किन प्रिपारेशन जो करते हैं CTM मान क्लिनजिंग टोनिंग एंड मश्चराइजिंग। क्लिनजिंगर जो हमें फेसवाश दिए मुखटा क्लिन कर एवं तुम्हरा चाहले एरकम एक वेट वाइप्स दिए मुखटा के क्लिन करे नीते पारबे, एटीओ नीते पारो, एटार दाम मात्र 80 टाका। टोनिंग एर जोन्नो आमी एखाने निये निएछि आयुरेर एकटी टोनार एवं ड्राई पैडटी, एटार दामो आमी स्किने मेंशन करे देबो। टोनारटी अएलि स्किनेर जोन्नो खूबई भालो, तोमरा जारा अएलि स्किन तारा एकटा भालो टोनार खुंजछो कम दामेर भेतरे, तो एई टोनारटा अवश्यई तोमरा पार्चेस करते पारो। नेक्स्ट जेटा करब मॉइश्चराइजर, यश्चराइजर किन्तु ऑयली स्किनेर जोन्नो एकेबारे परफेक्ट मॉइश्चराइजर। तुम्हारा जरा ऑयली स्किन आछो भावछो एकटी भालो मॉइश्चराइजर नेबे, तो ये मॉइश्चराइजर तुम्हारा अवश्य निते पारो। मॉइश्चराइजर अप्लाई करा हुए गेछे, एरपर जेटा करब आमरा प्राइमर लगाबो। तो प्राइमारटा तुम्हारा नाओ लागे, तुम्हारा चाओ जे 5 घंटार ओपरे मेकअपटाके स्टे करते तब प्राइमार अवश्य लगाते हबे, ताओ जदि तोमरा प्राइमार ना लगाते चाओ तबे एरकम एकटि एलोवेरा जेल अप्लाई करे नेबे। निये निएछि पतंजलिर एलोवेरा जेल। नेक्स्ट यूज करछि ल्याकमि परफेक्टिन लिकुईड फाउंडेशन इन दि शेड मार्बल। এই ফাউন্ডেশনটি ইউজ করার সময় মনে রাখবে একটু একটু করে ফেসে লাগিয়ে একটু একটু করে ব্লেন্ড করে আবার দ্বিতীয় জায়গায় আবার লাগিয়ে নিয়ে ব্লেন্ড করবে, কারণ এটি খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। তোমরা যদি একবারে আমার মতো নিয়ে লাগিয়ে ব্লেন্ড করতে চাও তাহলে কিন্তু খুব অসুবিধা হতে পারে, ফাউন্ডেশনটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার ফলে ব্লেন্ড হতে খুবই অসুবিধা হবে, তাড়াতাড়ি ভালোভাবে ব্লেন্ড হবে না। তো আমি ফাউন্ডেশনটিকে ভালো করে ব্লেন্ড করে নেব আমার ফেসে। नेक्स्ट आमी यूज करछी इनसाइड कॉस्मेटिक्स फाउंडेशन कंसीलर इन दि सेड 3 क्रीमी बेज। ए कंसीलरटी कंसीलर एवं फाउंडेशन दुटोरी काज करे। कंसीलरटी एबार आमी आमार हाइलाइट पोर्शनगुलोते एकटु एकटु करे अप्लाई करे नेब। एबार कंसीलरटीके ब्यूटी स्पंज दिए भालोभावे ब्लेंड करे नेब। দেন আমি ইউজ করছি কিস বিউটির একটি লিপস্টিক, এই লিপস্টিকটাকে আমি অ্যাজ এ ব্লাসার ইউজ করব। এভাবে যদি তোমরা লিপস্টিকটাকে ব্লাসার হিসেবে ইউজ করতে চাও তাহলে মনে রাখবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর পাউডার দিয়ে ফাউন্ডেশনটিকে সেট করার আগে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, পরে অ্যাপ্লাই করলে কিন্তু কখনোই লিপস্টিকটি ভালোভাবে ব্লেন্ড হবে না। এবার আমরা কনসিলারটিকে নিয়ে আমাদের আইলিডে ভালোভাবে অ্যাপ্লাই করে আই বেসটি করে নেব। দেন এবার আমরা যেটা করব সেম লিপস্টিকটিকে নিব এবং লিপস্টিকটি আমাদের আইলিডে অ্যাপ্লাই করে নেব অ্যাজ এ আইশ্যাডো হিসেবে। এবার এটিকে ভালো করে ব্লেন্ড করে নেব। নেক্সট আমি ইউজ করছি ল্যাকমি পারফেক্ট রেডিয়েন্স কম্প্যাক্ট SPF 23 UVA UVB প্রোটেকশন শেড নাম্বার 3 গোল্ডেন মিডিয়াম। কম্প্যাক্ট পাউডার দিয়ে ভালোভাবে আমাদের মেকআপটিকে সেট করে নেব। নেক্সট আমি নিয়েছি স্মোকি আইশ্যাডো প্যালেট, আর আমি নিয়েছি একটি ফ্লপি আইশ্যাডো ব্লেন্ডিং ব্রাশ
এবার এই ব্লেন্ডিং ব্রাশটি দিয়ে লাইট ব্রাউন কালারটি নেব, নিয়ে আমাদের ক্রিজ লাইনে ভালোভাবে ব্লেন্ড করব, যাতে আমাদের পিঙ্ক যেই লিপস্টিক আইশ্যাডোটি লাগিয়েছি সেটি ভালোভাবে ক্রিজ লাইনে ব্লেন্ড হয়ে যায়। নেক্সট যেটা করব, সেম প্যালেটটি থেকে সিমার কালারটি নিয়ে আমাদের আইলিডে ভালোভাবে ফিঙ্গারের মাধ্যমে অ্যাপ্লাই করে নেব। নেক্সট যেটা করব, সেম আইশ্যাডো প্যালেটটি থেকে ডার্ক ব্রাউন কালারটি নিয়ে ভালোভাবে অ্যাজ এ কন্ট্রোল হিসেবে কন্ট্রোলিং করব। নেক্সট আমি হাইলাইটারের জন্য নিয়েছি ইনসাইড কসমেটিক্স ইনস্ট্যান্ট গ্লো লিকুইড ইলুমিনেটিং হাইলাইটার ইন দি শেড 03 পিঙ্ক গ্লো। এভাবে ইলুমিনেটিং হাইলাইটারটি যদি তোমরা অ্যাজ এ হাইলাইটার হিসেবে ইউজ করো, তাহলে দেখবে তোমাদের ফেসে একটি ন্যাচারাল গ্লো চলে আসবে। এই টেকনিকটি তোমরা ডে মেকআপের সময় ইউজ করলে দেখবে তোমাদের মেকআপটি অনেক সুন্দর লাগবে, কারণ এটি ন্যাচারাল লুক দেয়, আর ন্যাচারাল লুক ডে মেকআপে খুবই সুন্দর লাগে। নাইট মেকআপে তোমরা পাউডার হাইলাইটার ইউজ করতেই পারো। নেক্সট আমি নিয়েছি একটি আইব্রো পেন্সিল, যেটি আমি লোকাল মার্কেট থেকে কিনেছি। এটিরও দাম খুবই কম আর এটি খুবই ভালো একটি প্রোডাক্ট, এটার দাম আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। আইব্রো পেন্সিলটার সামনে একটি চিরুনি আছে যেটা দিয়ে আমরা আইব্রোটিকে ক্রোম করে নেব এবং ভালোভাবে আইব্রোটি ফিল করে নেব। নেক্সট আমি ইউজ করছি ব্লু হেভেনের একটি কাজল, এটি দিয়ে আমার চোখের লোয়ার ল্যাশ লাইনে ভালোভাবে ব্লেন্ড করে নেব। আবার সেম কাজল দিয়ে আপার ল্যাশ লাইনেও হালকা করে স্মাচ করে নেব, যাতে একটি স্মোকি ভাব চলে আসে। এবার একটি ফ্ল্যাট ব্রাশ দিয়ে কাজলটিকে ভালো করে স্মাচ করে নেব। নেক্সট আমি ইউজ করছি একটি মাস্কারা। আমি যেহেতু ডে মেকআপ করছি তাই আমি ফলস আইল্যাসেসটা স্কিপ করলাম, আমি ফলস আইল্যাসেস পরবো না, কারণ দিনের বেলায় ফলস আইল্যাসেসটা একটু দেখতে ফেক ফেক লাগে। যেহেতু আমি একটি ন্যাচারাল মেকআপ করব, তাই আমি মাস্কারা দিয়েই ছেড়ে দেব, কারণ মাস্কারাতে ভালো একটি ন্যাচারাল লুক চলে আসে। নেক্সট আমি ইউজ করছি ল্যাকমির ইনস্ট্যান্ট ব্ল্যাক আইলাইনার। তারপর আমি হিমালয়ার লিপ বাম ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো লিপ বাম ইউজ করতে পারো। নেক্সট আমি নিয়েছি কিস বিউটির লিপস্টিক। এবার আমি সেম লিপস্টিকের একটু ডার্ক শেড লিকুইডটা নিয়ে আমি লাগিয়ে নেব এবং একটি প্যাড দিয়ে স্মাচ করে নেব। নেক্সট আমি যেটা করব, ব্ল্যাক আইলাইনার দিয়ে একটি বিন্দি ড্র করে নেব, তোমরা চাইলে তোমাদের মন মতো যে কোনো বিন্দি পরে নিতে পারো। নেক্সট আমি ইউজ করছি সেটিং স্প্রে মার্কস 24K গোল্ড মেকআপ ফিক্সিং স্প্রে, এটি দিয়ে আমাদের মেকআপটিকে ভালো করে সেটিং করে নেব। গাইজ, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আজকের লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে যে কটা প্রোডাক্ট ইউজ করেছি সবই খুবই অ্যাফোর্ডেবল প্রোডাক্ট, তোমরা যদি এগুলো পারচেস করতে চাও, যেগুলো আমি অনলাইন থেকে পারচেস করেছি সেগুলোর লিঙ্ক অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক করে নিও। আজকের ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই গাইজ, টেক কেয়ার।